इसमें मेहरबानी करके इसको सुने जो आज के दिन इसके खास तौर पर इसका बयान किया जाता है। रवायत है, ये रवायत तबरानी से माखूज है, ये हजरत अबू दर्दा रज़ियल्लाहु तआला अन्हु इसकी रवायत करते हैं। ये जो हदीस क्या है, यह हदीस, एक शख्स रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम की खिदमत में हाजिर हुआ और अर्ज किया कि मुझको कुछ इल्म की अजीब बातें सिखाएं। और जब वो ये बात बताए तो रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया कि तूने असल इल्म में क्या किया है, असल इल्म क्या तुम सीखे हो, जानते हो? उसने अर्ज किया कि असल इल्म क्या है। आपने रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया कि तूने अल्लाह को पहचाना, ये अल्लाह को पहचानना यही असल इल्म है, इसी को मारफत कहते हैं। और इसी मारफत के हासिल करने के लिए ये मजलिस अल्हम्दुलिल्लाह मुनक़द की गई है। ये हक्कानी अंजुमन दरबार मौलाना ज़ंगाची रहमतुल्लाह अलैह ने इसी इल्मे मारफत के लिए, इसको लोगों तक पहुंचाने के लिए इस चीज़ को कायम किया गया है। ये जो आज जो देख रहे हैं, ये बागबान, ये बागीचा जो देख रहे हैं, ये गुलशन, अल्हम्दुलिल्लाह ये उसी का है। रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया तुमने अल्लाह ताला को पहचाना, उसने कहा कि हाँ। तो रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम इरशाद फरमाते हैं कि तूने उसके हक में क्या किया, तूने इसके हक में क्या किया, जब तूने अल्लाह को जब पहचान लिया तो उसका हक तूने अदा किया? उसने अर्ज किया कि कुछ नहीं। तो रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम इरशाद फरमाते हैं कि तूने मौत को पहचाना, जब अल्लाह को तूने पहचाना और पहचान करके उसके हक को तूने अदा नहीं किया और उसके लिए कुछ भी नहीं किया, तो ये बताओ कि तुम क्या मौत को जानते हो, मौत को तुमने पहचाना? अर्ज किया कि हाँ, मौत को भी हमने पहचाना। रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम फिर इरशाद फरमाते हैं कि क्या मौत की तैयारी की, मौत के लिए तुमने प्रिपरेशन किया, तैयारी किया है? उसने कहा कुछ नहीं। तो रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम इरशाद फरमाते हैं कि तुमने अल्लाह को पहचाना जो असल इल्म है, मारफत इलाही है, और उसके लिए तुमने कुछ भी नहीं किया, फिर तुमने मौत को भी पहचाना और मौत की तैयारी तुमने नहीं की। जब ये सारी चीज़ें हैं तो फिर अब सुनो, और फिर कहते हो कि हमें इल्म के अजायब सिखा दीजिए और इल्म के गराइब बता दीजिए। तो ऐसी हालत में असल इल्म भी तुम नहीं जानते हो, और असल इल्म जब तुम जान गए तो जानने के बाद उसके लिए तुमने कुछ किया ही नहीं। तो रसूल पाक सल्लम फरमाते हैं कि तू अब जा और पहले इन उमूर में पुख्ता हो, तब तुझको इल्म की गराइब भी हम बता देंगे। बोले जाकर पहले अल्लाह की मार्फत जो तुमने जाना है उसके लिए कुछ करो, उसके हक को अदा करो, और जो मौत है उसकी तुम तैयारी करो। इन दोनों चीज़ों के लिए अच्छी तरह से कर करके इन पर अमल करके आओ और पुख्ता हो जाओ, फिर वापस आओगे तो हम तुम्हें इल्म के गराइब भी बता देंगे। ये हदीस है। इसी रोशनी में यानी हजरत रसूल करीम अलैहिस्सलाम के एक दिन आसलैन से ही सहाबी चले से उन्हीं से बोलचे कि या रसूल अल्लाह आमा के इल्मे अजीब गरीब जा जिनिश आजे सही अजीब इल्म आमा के सीखे थे, वो ये इल्म आजे सही क्यों कोनो लोग से जाने ना नहीं सही इल्मेर मुतालिक आमा के बोले दें। तखन सही रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम इरशाद करले कि असल इल्म की तुम्ही जानो, असल इल्म की आचे। तखन से बोलचे कि असल इल्म क्या है, सही आमी तो ए इल्म तूने असल इल्म में क्या किया? तो तखन से वो बोलचे कि असल इल्म जा की वो तो आमी जानी ना। तखन रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम इरशाद करचे कि अल्लाह के की तुम्ही जेनेचो, अल्लाह के पहचानो ने? तखन से बोललो कि हाँ अल्लाह के आमी चीनी, अल्लाह के जानी, अल्लाह विषय हमार मालूम आता आछे। तखन रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम इरशाद करतेन कि ताहले जदि तुम्ही जानो तो अल्लाह जा हक आछे सेटा तुम्ही की करेछो, अल्लाह हक की अदाय करेछो। तखन से व्यक्ति बोलचेन कि किछुई करिनि, किछुई करिनि। तखन रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम इरशाद करतेन एबारे तुम्ही मृत्युर विषय बोलो, मृत्यु के की तुम्ही जानो, मृत्यु की आछे, मृत्युर हकीकत की आछे तुम्ही जानो? तखन से बोलो हाँ मृत्यु केओ आमी जानि। তখন সে বলছেন রাসূল পাক সাল্লাম তাহলে যদি মৃত্যুকে তুমি চিনে গেছো তাহলে তার প্রিপারেশন কি করেছো, তার তৈয়ারি কি করেছো সেটাই তুমি বলো। তখন সে ব্যক্তি বলছেন কি কিছুই করিনি,
মৃত্যুর তৈরি হওয়া আমি কিছু করিনি। তখন রসুল্লাম বিশ্বাস করলেন, এবারে তুমি যাও, আর এই যা আমি বললাম মৃত্যুর বিষয়, আল্লাহর বিষয়, এইসব মামলাতে তুমি একবারে পোক্তা হয়ে যাও, পাক্কা হয়ে যাও, তারপরে আমার কাছে আসবে, তখন আমি তোমাকে ইলমের আজায়েব আর গরায়েব যা জিনিস আছে আমি তোমাকে শিখিয়ে দিব। এইটাই আছে মাসাল। এই হাদিস শরীফের অনুযায়ী, এই হাদিস শরীফের আলোকে এই একটা ঘটনা, এই ইহয়াউল উলুম, ইহয়াউল উলুমিদ্দিন, এই এর মধ্যে হযরত ইমাম মুহাম্মদ গাজালি রাহমাতুল্লাহ আলাইহ সেই এটা লিখা, ইনি সে বলছেন এর মধ্যে একটা কি, বল্কি শিখনা উস জিনস কা হোনা চাহিয়ে জেসে শফিক বলকি রাহমাতুল্লাহ আলাইহ কে শাগির হযরত হাতিম আসম থে, বলে কি জিস তরহ সে হযরত শফিক বলকি ইয়ে পীর সাহেব থে, শায়খ থে, আর ইনকে মুরিদ জো থে হযরত হাতিম আসম রাহমাতুল্লাহ আলাইহ থে। হাতিম আসম, আসম জো হ্যায় আলিফ সওয়াদ মিম, আসম ইসকা মতলব হোতা হ্যায় বহরা, কুছ সুন নাহি সকতে থে। তো কুরআন পাক মে ভি হ্যায় সুমুন বুকমুন অমিয়ুন ফুম লাজার জুন সুম কা লফজ আয়া সওয়াদ মিম, তো ইয়ে সুম মানে বহরা হোনা, কুছ না সুননা। হযরত হাতিম আসম রাহমাতুল্লাহ আলাইহ কে পাস এক লেডি আয়ি থি, এক খাতুন আয়ি থি, ওই আকর কে এক মাসলা উনহোনে পুছা থা, তো পুছতে বক্ত উনকে গ্যাস নিকল গই, গ্যাস জো খারিজ হো গই, তো জোর সে अब ये शर्मिंदा हो गई, शर्मिंदा होने की वजह से इन्होंने क्या किया कि एक दूसरे सर को झुका लिया, लेकिन और कुछ बोले नहीं। तो हजरत हातिम असम कह रहे हैं तुमने क्या कहा, फिर से बोलो। तो फिर भी वो शर्मा रही है, तो उन्होंने कहा अरे हमें सुन नहीं पा रहे हैं। तो फिर एक मरतबा बताया, जब एक मरतबा फिर बोला, तो बोले नहीं मैंने नहीं सुना, फिर से बोलो और जोर से बोलो, और जोर से बोलो, और जोर से बोलो। यहाँ तक नतीजा की बहुत जोर जोर चिल्ला करके जब बोली, तब जाकर के इनको इत्मीनान हुआ कि हाँ हमारी जो गैस की आवाज थी वो इन्होंने नहीं सुनी। तो इनकी खातिर जब तक आप बहयात थे, जिंदा थे, तब तक आप नहीं सुनने वाला अमल किया करते थे, यानी जो भी उनके पास जाता वो जोर से कहते कि जोर से बोलो, है हमको सुनाई नहीं दे रहा है। सिर्फ एक औरत, एक मोमिना औरत की इज्जत को बचाने के लिए उन्होंने ये अमल सारी जिंदगी उन्होंने किया, इसीलिए उनका नाम असम पड़ गया, हातिम असम। तो ये कह रहे हैं हजरत इमाम गजाली की जिस तरह से शागिर्द हातिम असम ने सीखा अपने शेख से, उसी तरह सीखना चाहिए तमाम मुरीदीन सालकीन को, जो तो सालकीन मुरीदीन रहते सबाई के हजरत हातिम असम जे उन सीखे थे जे जिनिसटा ओई रकम ही आमादेर के शिखार उचित, এরকম যত মুরিদ আছে সেই সবাইকে ওই সব জিনিস শিখার উচিত আছে। তো বলছেন কি মারবি হ্যায় কি এক রোজ শফিক বলকি রহমতুল্লাহ আলাইহ নে হযরত হাতিম আসম সে পুছা কি তুম কিতনে দিনো সে মেরে সাথ হো, উনহোনে কাহা 33 বরস সে। হযরত হাতিম আসম রহমতুল্লাহ আলাইহ কে এক দিন জিজ্ঞেস করজে হযরত উনার শায়খ হযরত শফিক বলকি কতদিন থেকে আমার কাছে আছো, তো উনি বললেন আমি 33 বছর থেকে হুজুর আপনার খিদমতে রয়েছি। তখন শফিক বলকি রহমতুল্লাহ আলাইহ বলছেন কি ইস আরসে মে তুমনে মুঝসে ক্যা সিখা, বলে ইতনে দিনো মে 33 সাল কি আরসে মে, কি আরসে মে তুমনে মুঝসে সিখা ক্যা, কুছ তো সিখা হোগা। তো উনহোনে কাহা সিখা, হযরত হাতিম নে কাহা হুজুর মেনে 33 বরস মে 8 মাসলে সিখে, 33 বছরে কটা মাসলা সিখেছেন, মাত্র 8টা মাসলা, এই 8টা মাসলা সিখে। তাই উনি বলছেন কি এই আমার এই সময়তে 33 বছরে আমি শিখলাম। তখন হযরতে হাতিম হযরতে শফিক বলকি রহমাতুল্লাহ আলাইহ বলছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বলে বলছেন মেরে ওকাত তোমারে উপর জায় হো গে, আমার যে সময় ছিল একবারে নষ্ট করেছে তুমি, আমার সময়টা বরবাদ হয়ে গেল তোমার উপরে, কি তুমনে সির্ফ 8 মাসলে এতনে দিনো মে শিখে, তুমি একমাত্র 8টা মাসলাই 33 বছরে তুমি শিখেছো। হযরত শফিক বলকি রহমাতুল্লাহ আলাইহ নে এক রোজ পুছা হযরত হাতিম আসম সে কি তুম ইতনে দিনো মে কিতনে মাসলে সিখে আর কিতনে দিন থে, তো উনহোনে কাহা 33 সাল মে আপকি খিদমত মে থা আর ইন দিনো মে মেনে সির্ফ 8 মাসলে আপসে সিখে। তো উনকে পীর কহ রহে উনকে শায়খ কি জো হম জো মেরে জো আওকাত থে তুমহারে উপর বরবাদ হো গয়ে, यानी इतने दिनों में 33 साल में अगर एक साल में एक मसला सीखता आदमी तो 33 मसला सीखता, लेकिन बावजूद इसके सिर्फ 8 मसले सीख रहे हैं, 8 × 32 माने एक साल में 4 मसला, एक साल में 4 मसला करीब करीब। तो इस तरह से
उन्होंने किया इन्ना लिल्लाह पढ़ दिया। इन्ना लिल्लाह कब पढ़ते हैं? जब कोई तकलीफ होती है, जब कोई मुसीबत आती है, परेशानी आती है, तो उस वक्त इन्ना लिल्लाह कहते हैं। उसके बाद हजरत हातिम कहते हैं कि या उस्ताद, ज्यादा मैंने कुछ नहीं सीखे और झूठ बोलने को मैं नापसंद करता हूँ। कहते हैं कि उस्ताद, मैं झूठ बोलना भी नापसंद करता हूँ और फिर इससे ज्यादा मैंने सीखे भी नहीं। হাতিম হাসান এটাই বললেন, ওই যে শাগির ছিলেন মুরিদ, উনি বলছেন আমি ঝুট মিথ্যা কথা বলে আমি পছন্দ করি না, হ্যাঁ না পছন্দ করি, আর আটটা মশলা থেকে আর বেশি আমি শিখি নি, ঝুট বললে কো না পছন্দ করতা হুম। উনোনে ফরমায়া কি আচ্ছা বাতাও কোন সে আট মশলে হ্যায়, তখন সেই বলছেন হযরতে শাকিব বারকি, ঠিক আছে বলো, এই যে আট মশলা তুমি শিখেছো ওটাই বলে দাও, কি আট মশলা রয়েছে কি মে ভি শুনু। हातिम हसन रहमतुल्लाह अलैह ने कहा कि अव्वल ये है, पहला मसला बोल रहे हैं, अव्वल ये है कि मैंने खल्क को देखा कि तो खल्क को देखा तो मालूम किया कि हर एक शख्स का एक महबूब होता है और कब्र तक वो अपने महबूब के साथ रहता है, जब कब्र में पहुंच जाता है तो अपने महबूब से जुदा हो जाता है, इसलिए मैंने अपना महबूब नेकियों को ठहरा लिया कि जब कब्र में जाऊँ तो मेरा महबूब भी मेरे साथ साथ रहे। ये एक मसला पहला सीखा। और तुम जे मसला जे एटाई कि जखन आमी मानुष के देखलाम सबाई के देखछी सेई सब की देखछेन सबाई के कि प्रत्येक लोक जे आछे प्रत्येक मानुष मानुषेर एक एकटा बिलेवेड आछे एक एकटा तार प्रिय कोन लोक आछे बा प्रिय जिनिस आछे सेई आर ओई प्रिय जिनिस कबर पर्यंत सेई ओर संगे संगे थाके ओई महबूब चीज के साथ कबर में जाने से पहले तक रहता है আর যখনই কবর ভিতরে চলে যায় তারপর ওই মাহবুব তার দিকে সে জুদা হয়ে যায় আলাদা হয়ে যাচ্ছে। এই বিষয়ে যখন আমি চিন্তা করলাম তাহলে আমি দেখলাম কি না এমন জিনিসকে আমি মাহবুব করে নেই প্যারা করে নেই প্রিয় করে নেই কি যে জিনিস আমার সঙ্গে সঙ্গে কবর ভিতরেও যায় কবর কে অন্দর তক যায় যাহা কবর কে উপর হমকো ছোড় কে আর মিট্টি মে দফন করকে না চলা যায় মেরা মাহবুব কি ও মেরা মাহবুব অন্দর তক চলা যায় কবর মে তখন সে কি করেছে আমি যত নেকি কাজ আছে ওকে আমি নিজের মহবুব আর প্রিয় আমি গ্রহণ করে নিয়েছি। জিতনি নেক চিজ জিতনি হ্যায় উন সবকো মানে নেকিও কো পছন্দ কর লিয়া আর উসকো মানে আপনা মহবুব বানা লিয়া ঠহরা লিয়া কি জব কবর মে যাও তো মেরা মহবুব ভি মেরে সাথ রহে। হযরত শাকিক বারকি রহমতুল্লাহ আলাইহি প্রথম মসলা শুনেই সে বলছে আবা তুমি বহুত আচ্ছা শিখা। উনি কি করলেন একবারে তাজ্জুবে পড়ে গেলেন, এই তো মানে কামিল চিজ শিখে নিয়েছে, এতনি বেহতরিন চিজ শিখে, বহুত আচ্ছি চিজ শিখে, বহুত আচ্ছা শিখা। আব উনকো ইন্টারেস্ট বাড়া কি বাকি ওর সাত চিজে ক্যা হ্যায়, আব বাকি সাত বাতে ভি বতাও। তখন সে পীর সাহেব বলছেন নশা কি আর যে সাতটা মশলা রয়েছে ওটাও তুমি আমাকে শিখে দাও। আচ্ছা এই যে নেকিকে যে উনি যে বললেন এই জিনিসটা এই বলছেন এর বিষয়ে কি আলমাল ওয়াল বানুন, আলমাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, মাল আর ছেলে পেলে যা কিছু আছে এই দুনিয়ার জিন্দগির জীবন দুনিয়ার জীবনের একটা জিনাত রয়েছে, দুনিয়া কি জিন্দগি কি জিনাত হ্যায় মাল ঔলাদ বাল বচ্চে ইয়ে সব। ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবাম ওয়া খায়রুন ওয়া খায়রু ওয়া খায়রু খায়রুন আমালা। और ये बता रहे हैं कि जो अमल बाकी रहने वाला है और नेक अमल है वो सब बेहतर है तुम्हारे रब के पास और बेहतरीन उम्मीद भी उससे रखी जाती है, अच्छी उम्मीद भी है उससे। तो इसलिए हमने क्या किया कि अपने अमल को हमने नेकी नेकियों को अपना अमल ठहरा लिया। इसके बाद कहते हैं कि दूसरा मसला यह है कि मैंने अल्लाह ताला के इस इरशाद में तामुल किया, इस इरशाद में तामुल किया। द्वितीय मसला से किया जे द्वितीय मसला से बोलते हैं कि व अम्मा मन खाफा मकाम रब्बिहि व नहन नफ्सा अनिल हवा फैनल जन्नत ही अल मावा। ये बताया कि और लेकिन जो शख्स अपने रब के सामने खड़े होने से डरता है वो अपने नफ्स को रोकता है हवा व हवस से ख्वाहिशात नफसानी से, बस उसका ठिकाना जन्नत ही है। यानी जे व्यक्ति सही और समझा कि खुदा ताला का फरमाना दुरुस्त है इसलिए अपने नफ्स पर ख्वाहिश के दूर करने की मेहनत डाली यहाँ तक कि वो अल्लाह ताला की इताअत पर जम गया,
یعنی بولتے ہیں کہ مامن خافا مقام رب ہی ونہ نفسان الہوا فین الجنت ہی الماوا, یعنی کہ صحیح بولتے ہیں کہ جو کن آمی دیکھ لام دیتیو جنیس تے کیا چھے اللہ تبارک تعالیٰ اور قرآن مجید سے ارشاد کر رہے چھے کہ اور جے بیکتی صحیح نیجے ربیر سامنے قیامت دینے حشر میدانے جے خوف کھاوے جے بھوئی کر بے وہاں انہاں سامنے دڑاتے صحیح بیکتی کی کر بے نیجے نفس کے صحیح میرے دی بے نفس خوشی کر بے اور نیجے خواہشات نفسانی تھی کے سے باز چلے اس بے صحیح آر کر بے نا وہ تھی کے نیجے کے باز رکھ بے مانے روکے رکھ بے انیل ہوا تار پرے سے جنت تار ٹھکانا ہو جائے گی فَإِنَّ الْجَنَّتَ هِيَ الْمَأْوَى جنت اس کا ٹھکانا ہوگا اس لیے اپنے نفس پر خواہش کے دور کرنے کی محنت ڈالی تخن تھی کہ ہمیں کی گولم کہ نجے نفس جو خواہشات آجے وہی خواہشات نفس امارہ جو تو حکم روئے چے سے خراب عمل کو راجم نے وہ تھی کہ ہمیں نجے روپے محنت کرلم کہ یہ جنس کا کی کرو ہمیں آر کرو نا نجے نفس خوشی کرو جا ہمارا جے نفس جے کربے مان نفس المخالفہ نفسے شنگے ہمیں مخالفت کربو لڑائی کرتے تھاک بو ای جنی شنی سے بول لین یہاں تک کہ وہ خدا تعالیٰ کی اطاعت پر جم گیا ایمون ہمیں مخالفت کرتے آرمو کرنام کہ جے ہمارا جے نفس جے چلو سی کی ہلو سے نفس المطمئنہ ہوئے گا لو نفس مطمئنہ وہی نفس کی ہلو کہ آر ہمارا خلاف کیچوئی کورے نا اللہ رسول خلاف صلی اللہ علیہ وسلم خلاف کیچوئی کورے نا کی ہو جائے ایک بار مانے شانتی ہو گئی ہے ایک بار اطمینان سکون والا صحیح نفس ہو گئی ہے صحیح سکون صحیح بول جائے یہ قرآن پاک ہے یا ایتھا النفس المطمئنہ ارجعی الی ربک راضیہ مرضیہ فادخلی فی عبادی وادخلی جنتی یہ جی آج ہے اس کان کے صحیح اللہ تبارک تعالی سے ارشاد کر جائے کہ تکون صحیح بولیں یا ایتھا النفس المطمئنہ اے مطمئن نفس তুমি কি করো ইরজাই ইলা রাব্বিকি তুমি নিজে রবের দিকে সে রুজু করো হ্যাঁ এই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া রাজি খুশি কে সাথ apne রব কি তরফ তুম রুজু কর যাও উসি কি তরফ তুম apne আপ কো ফের লো ফাইনাল রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি আর তুমি মেরে বান্দো মে দাখিল হো যাও خالص بندوں میں داخل ہو جاؤ اور خاص بندوں میں داخل ہو جاؤ اور بدخلی جنتی اور میری جنت میں آ جاؤ میری جنت میں داخل ہو جاؤ یعنی ہمار جنت میں داخل ہو جاؤ اور مطمئن نفس جو ہو جائے چار پورے ہونا مطمئن نفس کے ایک جگہ سے بولا اور یا یقین نفس مطمئنہ ارجعی الی ربک راضیہ مرضیہ راضی خوشی دیگے تمہیں ہمار دیگے راضی ہو جاؤ اللہ تعالیٰ ارشاد کر رہے তাহলে তুমি আমার খাস বান্দাতেও শামিল হয়ে যাবে আর আমার জান্নাতেও তুমি দাখিল হবে প্রবেশ করে নেবে আর সমঝা কি আল্লাহ কা ফরমানা ইয়ে দুরুস্ত হে সেই মেহনত ডালি ইয়াহা তক কি ও আল্লাহ কি ইতাআত পর জম গয়া ইয়ে দো মাসলা তীসরা মাসলা ইয়ে কি ইস দুনিয়া কো জো মেনে দেখা তো ইয়ে পায়া কি জিস শখস কে পাস কোই চিজ কদর ও কিমত কি হোতি হে উসকো ও উঠা রখ উঠা কর রখ ছোড়তা হে اور حفاظت کرتا ہے پھر اللہ تعالیٰ کے قول کو دیکھا تو وہ فرماتا ہے ما عندکم ينفد وما عند اللہ باق یہ اللہ تعالیٰ یہ ارشاد فرماتا ہے بول رہے ہیں کہ جس شخص کو بھی میں نے دیکھا دنیا میں ہر ایک کو دیکھا کہ جو قیمت والی چیز ہوتی ہے قیمتی چیز اس کو وہ اٹھا کر کے چھپا کر کے بہت حفاظت سے رکھتا ہے جیسے گولڈ ہے سلور ہے اور روپیہ پیسہ ہے ان سب کو حفاظت سے رکھتا ہے اور اسی کی حفاظت کرتا رہتا ہے ہمیشہ لیکن جب اللہ تعالیٰ کے قول کی طرف دیکھا کہ وہ حفاظت والی کون سی چیز ہے تب میں نے دیکھا کہ یہ قرآن میں آیا ما عندکم ینفد وما عند اللہ باق یہ جنس تمہار کاچے تھاک بے شوق نہیں برباد ہو جاوے صحیح ختم ہو جاوے وما عند اللہ باق یہ اللہ کاچے تھاک بے وہ جنس کا باقی تھاک بے جو اللہ کے پاس رہے گی جو چیز وہ باقی رہے گی تمہارے پاس جو رہے گا وہ ختم ہو جائے گا کیسے ختم ہو جائے گا جیسے بھی ہو یا ہو سکتا ہے کہ شیطان کا کوئی دخل ہو یا پھر تم اپنے کچھ خرچ میں لگا دو کچھ بھی دیکھ کے کرو چیز میرے ساتھ قدر و قیمت کی جو چیز میرے ساتھ لگی اس کو میں نے اللہ تعالیٰ کی اس قول کی طرف جب میں نے دیکھا تو اس کو پھر کیا کیا میں نے اس کو اللہ کی طرف میں اللہ کی طرف اس کو میں نے پھیر دیا اور ہر چیز دنیا کی چیز مجھ کو سب حقیر سمجھ میں آنے لگی جو تو جنس صحیح اللہ چھڑا جو تو چلو صحیح سب کی ہوئے چھے ہمیں تاکہ میں نے ایک بارے چھوٹو مونی کرتے لاغ لاؤ
अल्लाह ताला की तरफ सब नेकी जो भी मैं करता था कीमती चीज होती थी मैं उसको अल्लाह की तरफ फेरता। वो कैसे फेरता? जब कोई अच्छी चीज मिली हमने उसको सदका कर दिया या उसको खैरात कर दिया या किसी को हमने दे दिया ताकि उसके पास मौजूद रहे। किसके पास? अल्लाह के पास मौजूद रहे। तो इसी चीज के लिए हमने अमल करना ये शुरू कर दिया कि अपने पास फिर कोई कीमती चीज हम नहीं रखते, दुनियावी चीज। चौथा मसला ये कि लोगों को जो देखा तो वो हरेक का मैल यानी मैलान उनका ने, ए, ए, क्या कहते हैं उनको जो झुकाव जो है उनका वो झुकाव किसकी तरफ है? माल की तरफ या हसब और नसब की तरफ या शराफत की तरफ। कोई है तो बहुत ही शराफत के साथ रहता है, कोई अपने नसब के ऊपर फख्र करता है, कोई अपने नसब के ऊपर फख्र करता है, हसब पर फख्र करता है, मर्तबे पर फख्र करता है, ओहदे पर फख्र करता है, या कोई अपने माल और दौलत पर फख्र करता है। हमारे पास इतना माल है, हमारे पास इतनी दौलत है। कौन लोग आज जगन सही चतुर्थ मसला आज कि जगन मानुष के देखलाम सही कि देखछी कि समस्त लोग लोगेर भीतरे एक मैलान रही एक ख्वाहिश रही সেই ওদিকে সেই সব মানুষ ঝুঁকে আছে। কোথায় ঝুঁকে আছে? ওই কোনো লোক হয়তো মাল দৌলতের দিকে ঝুঁকে আছে, কোনো লোক আছে খেতি বাড়ির দিকে ঝুঁকে আছে, কোনো লোক আছে তো নসব আর হসব যা আছে সেই উঁচা খানদান উঁচা যা নসব আছে বংশ আছে তার উপরে সেই ফখর করছে, কোনো লোক শরাফতের উপরে সেই ফখর করছে। ওদিকেই সবাইকে আমি পেলাম, এই দুনিয়াতে এর ছাড়া আর কিছুই আমি পাচ্ছি না। তখন এই উমুর মে যে গর কিয়া তো হেজ মালুম হয়ে যখন আমি এই চিন্তা করলাম যে এইসব জিনিস তো সব ফানা হনে বালা, এর তো কোনো হাকিকতই নেই, তাহলে ফির আল্লাহ তবারক ও তাআলা কে ইরশাদ কো সোচা কি ও কিয়া ফরমাতা হ্যায়। মানে ফির উস তরফ জব ধ্যান দিয়া তো ওহাঁ পে আল্লাহ তাআলা কা ইয়ে ইরশাদ আয়া। কিয়া ইরশাদ আয়া? ইন্না আকরামাকুম ইনদাল্লাহ ইয়াতকাকুম, কি বেশক তুমমে সবসে জাদা বুজুর্গ ও হ্যায় জো আল্লাহ কে নজদীক সবসে জাদা তাকওয়া ওয়ালা হ্যায়। যে তোমার মধ্যে সবথেকে বেশি তাকওয়া ওয়ালা আছে, পরহেজগার আছে, মুত্তাকি আছে, সেই ব্যক্তি আল্লাহর কাছে মকবুল আছে, ওই ব্যক্তি আল্লাহর কাছে সম্মানিত ব্যক্তি আছে। ওনার ছাড়া আর কোনো লোক নেই, সেই যত বড় বংশ লোক হোক বা যত বড় মালওয়ালা হোক, যত বড় দৌলতওয়ালা হোক, যত বড় জেন্ডেল হোক, সেই যে কোনো লোক হোক না কেন, এই আল্লাহর কাছে ওই ব্যক্তি প্রিয়, ওই ব্যক্তি মকবুল আছে, ওই যারা তাকওয়া ইখতিয়ার করেছে, যারা পরহেজগারি করছে, সেই হারাম হালাল দিকে যারা সব মানে বাছাই করে সে চলছে, যারা এই বিষয়ে সেই আমল করছে, ওরাই এই কোরআন বাকি রয়েছে ইয়া আইয়ুন্নাস ইন্না খলকনাকুম মিন যাকার ওয়া উনসা, এই লোক হমনে তুমি এক মর্দ আর এক ইনসান এক ঔরত সে হমনে তুমি পয়দা কিয়া, ওয়া জাআলনাকুম শুউবান আর তোমারে বীচ মে হমনে বানায়া কিয়া সে শাব ইয়ানি এক এক কর কর এক এক মশরব বানা দিয়া, ওয়া কবাইল আর কবিলে বানা দিয়ে, লে তাআরাফু তাকি তুম এক দূসরে কো পহচান সকো, হ্যাঁ কি ফলা ইয়ে কাম করতা হ্যায়, ফলা ইয়ে কাম করতা হ্যায়, ফলা ইয়ে কাম করতা হ্যায়, ইসসে উস উসকো হমনে বানায়া তাকি তুম এক দূসরে কো পহচান করো। ইন আকরামাকুম, লেকিন হাকিকত ইয়ে হ্যায় কি তুমে ওহি আদমি সবসে জাদা মুত্তাকি আর পরহেজগার হ্যায় জো তুমে জো তুম ওহি সবসে জাদা ইজ্জত ওয়ালা হ্যায় তাযীম ওয়ালা হ্যায় আল্লাহ কে নজদীক জো সবসে জাদা মুত্তাকি আর পরহেজগার হ্যায়। ইন আল্লাহ আলিমুন খাবীর, বেশক আল্লাহ জানতা হ্যায় আর খবর রাখনে ওয়ালা। এ চৌথা মাসলা হুয়া। উসকে বাদ এই বল রহে হ্যায় হযরত হাতিম আসম কি জব ইস কল কো মানে দেখা আল্লাহ তাআলা কে তো ইসলিয়ে মানে তাকওয়া ইখতিয়ার কিয়া। এই দেখেন এই তাকওয়া যে আছে সেই হযরত হাতিম আসম রাহমাতুল্লাহ আলাইহি নিজের এ উস্তাদ নিজের এ এ শেখ কে উনি বলছেন কি আমি সেই সময় থেকে আমি তাকওয়া ইখতিয়ার করে নিলাম আর তাকওয়া ইখতিয়ার করলাম। সেই তাকওয়াটা কি আছে? আল্লাহর ভয়, আল্লাহর ভয় রাখার, আল্লাহর ভয়ে আমি হালাল কে নিচ্ছি আর হারাম কে ছাড়ছি, হালাল খাদ্য খাচ্ছি হারাম খাদ্য কে আমি ছেড়ে দিচ্ছি, এটাই হালাল কাজ করছি হারাম কাজ আমরা ছেড়ে দিচ্ছি, সুদ হারাম আছে ওই জিনিসকে আমরা ছেড়ে দিচ্ছি। একবারে যেই কামিল মুর্শিদ আমাদেরকে যে বললেন কি সমস্ত জিনিসের ববাল আছে, এক একটা ববাল আছে, কিন্তু সুদের যে ববাল আছে 73 ববাল, 73 প্রবলেমস ইন সুদ ইন ইন্টারেস্ট, এই ইন্টারেস্টে সে কত মানে 73টা ববাল আছে, সব থেকে যে ছোট্ট যে ববাল আছে মানে গুনাহ
ওই গুনাহ কি আছে? 36 বার নিজের মায়ের সঙ্গে জেনা করা। নাউজুবিল্লাহ মিন যালিক। এবারে এই যে যুগ, এমন যুগ চলে এসেছে কি, ওই যুগে কি আছে, সেই ওলামা কত কত সে মুফতি সে হিলা বানা তাবিল করে করেছে, কি করছে তাকে বলছে না এই মাল এই মোবাহ হয়ে গেছে, এই মালটা জায়েজ হয়ে গেছে, এই হুম মুক্ত। কিন্তু আমার কামিল মুর্শিদ কি করেছেন, সেই একবারে কোনো তাবিল নেই, একবারে হারাম হারাম। সেই তবরানিতে একটা হাদিস রয়েছে কি আখরি জামানা তে একটা লোক এটা ফকির এমন থাকবে যে তাকিয়া লাগিয়ে, এই যেমন আমাদের কামিল মুর্শিদ যেমন বসে আছেন আলহামদুলিল্লাহ, সেই তাকিয়া লাগিয়ে সে বসে থাকবে, হালাল কে হালাল করবে, হারাম কে হারাম করবে, হালাল কে হালাল জানবে, হারাম কে হারাম জানবে। সেই ব্যক্তি ওই সময়ের সেই ইমাম হবে, সেই ব্যক্তি সেই সময় রহনুমা হবে, ওই ব্যক্তি সব থেকে প্রিয় হবে আল্লাহর কাছে। ও উনার কথা সেই সময় শোনার ওয়াজিব আছে, উনারই কথার উপরে সেই চলার ওয়াজিব আছে। এটা বরানিতে একটা হাদিস রয়েছে আলহামদুলিল্লাহ। এই এইটা সেই তখন সেই হম লোক জো দেখতে হ্যাঁ আপনি কামিল মুর্শিদ কে দরবার মে ওই এক হাদিস হমনে জো জো ভি জো বয়ান কিয়া ওই এক কি আখরি জামানে মে এক এসে বুজুর্গ হোঙ্গে জো তকিয়া লাগা করকে বৈঠে হোঙ্গে আর আম লিবাস মে হোঙ্গে, উনকো কোই পহচান নাই সকেগা, ফকিরোঁ কা লিবাস হোগা উনকা, আর হালাল কো হালাল করেঙ্গে, হালাল কো হালাল জানেঙ্গে, হারাম কো হারাম কহেঙ্গে, আর হারাম সে বচেঙ্গে, ও পরহেজ করেঙ্গে। ইয়ে উনকি খুসুসিয়ত হোগি, বাস সমঝনা কি ওহি উস ওয়াক্ত কে ইমাম হোঙ্গে, ওহি উস ওয়াক্ত কে রহনুমা হোঙ্গে। ইসিলিয়ে কামিল মুর্শিদ কে বার বার ইয়ে বলতে হ্যায় ইস জামানে কা মুজাদ্দিদ কৌন, হযরত মাওলানা সুফি মুফতি আজম গাছি রহমাতুল্লাহ। তো মানে কে কি তকওয়া ইখতিয়ার করা শুরু কর দিয়া, আর মানে ইয়ে চাহা কি আল্লাহ কে নজদিক মে করিম বন যাউ আর আল্লাহ কে নজদিক বুজুর্গ বন যাউ। পাঁচওয়া ই মাসলা ইয়ে, পাঁচওয়া মাসলা ইয়ে কি লোগো কো মানে দেখা কি আপস মে এক দূসরে পর গুমানে বদ করতে হ্যায় আর বুরা কহতে হ্যায় আর ইসকি ওয়াজহ কিয়া হ্যায় হাসাদ হ্যায়। মানে যখন মানুষ কে আমি দেখছি সমস্ত মানুষ কি করছে তার গিল্লা, একজন যখন বসে থাকবে দুজন তাহলে তৃতীয় জনের ওইখানে গিল্লা হতে থাকবে। গীবত, এই যে গীবত হ্যায় ও ক্যা হ্যায়, গীবত কে বারে মে বাতায়া কুরআন পাক মে হ্যায় হাদিস মে হ্যায় সবি মে কি গীবত আগর কোই কিসি কি করতা হ্যায় তো আপনে মরে হুয়ে ভাই কা গোশত খাতা হ্যায়। এই কত মানে গুনাহ পাপের জিনিস এটা কি, যদি কোনো লোক গীবত করে কারো তার গিল্লা যদি করে, দুজন বসে আছে তৃতীয় বা তিনজন বসে আছে চতুর্থ লোকের, যে ওখানে উপস্থিত নেই সে যে প্রেজেন্ট নেই সেই অ্যাবসেন্ট আছে তার গিল্লা ওখানে শুরু হয়ে যাচ্ছে। এই যে এই যুগে সে কি আছে এই সব এরকম মানে বিভিন্ন জায়গা আপনি দেখবেন পাবেন। তো তখন সেই বলা হচ্ছে কি এই যে লোক যে গীবত করবে হ্যাঁ সেই চুগল চুগলি করবে, এর কথা ওদিকে ওর কথা ওদিকে যে করবে হ্যাঁ বা জাসুসি করবে টোহ লাগাবে, এই সব জিনিস যে আছে সেই নিষেধ করা আছে এই সব জিনিস থেকে। তখন কি আছে সেই আল্লাহ তবারক তাআলা সে বলেন কি সে যদি মরা ভাই কারো যদি হয় তো কি তুমি পছন্দ করবে তার মাংস খেতে, মরে ভাই কা গোশত খানা কি তুমি পছন্দ করোগে, হারগিজ তুমি পছন্দ নাই করোগে। এসাই গীবত করনা ভি হ্যায় আর ইসকা বহুত বড়া ববাল হ্যায় গুনাহ হ্যায়, ইসলিয়ে ইসসে হাম লোগোকো বচনা চাহিয়ে, আল্লাহ তাআলা হাম লোগোকো ইসকি তৌফিক আতা ফরমায়ে। তো ইয়ে হযরতে হাতিম আসান কহতে হ্যায় কি সুম হামা তমাম যত লোক আছে সবাইকে আমি দেখলাম কি দেখলাম কি সব নিজের ছাড়া অন্য লোকের উপরে সে বদগুমানি করছে, বদগুমানি কে শিকার সমস্ত লোক বদগুমানির শিকার হয়ে যাচ্ছে, আর সব এক দ্বিতীয় লোককে কি করছে বুড়া বলছে খারাপ মন্দ বলছে। তা এর কারণ আমি জানলাম যখন, তো জানা হলো কি এই কারণ আছে হাসাদ জেলাসি। তাই যখন মানুষ জেলাসি রাখে কারো সঙ্গে তাহলে তার গীবত শুরু করে দেয়, তার গিল্লা শুরু করে দেয়, তার সে যদি কোনো ভালো কাজও যদি করে তার মধ্যেও একটা ফোঁট বের করে দেবে, যদি ভালো কাজ করে তার মধ্যে একটা ফোঁট বের করবে, এটাই হচ্ছে হাসাদ জেলান, এটা এই জন্য সে করে। তো যে ফির আল্লাহ তবারক ও তাআলা কে কল কি তরফ যে মানে মায়ল কিয়া উধার জব তওয়াজ্জো দিয়া তো ইয়ে পায়া নাহনু কসমনা বাইনহুম মাইশাতহু, যে আল্লাহ তাআলা যে শাস করে নাহনু কসমনা বাইনহুম মাইশাতহু কি হামনে উনকে বীচ উনকি রোজি তো তকসিম কর দি হ্যায়, হামনে কিসকো কিতনা মিলেগা কিয়া মিলেগা হামনে সব তো তকসিম কর দিয়া হ্যায়। ফির এসি হালত মে ফির হায়াতে দুনিয়া, দুনিয়া কি জিন্দগি মে দুনিয়া কি জিন্দগি মে তো এসি হালত মে ফির ইয়ে কিউ এক দূসরে কে পিছে লোক লাগে রহতে হ্যায়,
तो इसलिए मैंने हसद को छोड़ दिया और खल्क से किनारा कर लिया और जान लिया कि किस्मत अल्लाह पाक के यहाँ से। किस्मत का मतलब एक तो तकदीर भी है और दूसरे किस्मत का मतलब तकसीम है, मैंने उसको डिवाइड करना। अल्लाह ताला जो रोजी जो पहुंचाता है किसको कितना देना है वो अल्लाह ताला ही बेहतर जानता है। किसी को इतना दिया, किसी को इतना दिया, किसी को इतना दिया, जिसके नसीब में जितना है, जितना उसने रोजी लिखी है वो रोजी उसको पहुंच कर करके रहेगी। कुरान करीम में आया कि अगर कोई शख्स नेक अमल करता है और अल्लाह पर यकीन करता है तो ऐसी जगह से उसे हम रोजी पहुंचाते हैं कि जहां से उसका वहम गुमान भी नहीं होता। तो ये जो चीज है, यही सब जिनिस देखे हमें की करलम की जखन अल्लाह तबारक तआला समस्त लोग सही रोजी रोजगार जखन फिक्स कर दिए तकसीम कर दिए एवं जहाँ हमार भाग्य जो थकबे हमार का आसबे आस যত আমার তকদিরে মুকদ্দরে যত থাকবে যে জিনিস আমি পাবোই পাবো, তাহলে আমি কেন মানুষের সঙ্গে সেই হাসাদ করব, জলন করব, কেন তার গীবত করব, কেন আমি বদগুমানি করব। সেই তব উসকে বাদ ইয়ে হমনে আমল কিয়া আর ইস পর আমল করনা শুরু কর দিয়া আর লোগো সে কিনারা কশি ইখতিয়ার কর লি। বলে দুনিয়া মে এ কিসি শায়র নে কাহা হ্যায় আহলে দুনিয়া দর জগ জতন দো বক বাতন ইন হামা কাফিরানে মুতলকন सब एक दूसरे को देखे तो जग जग बक बक में लगे हुए हैं। ये सारे के सारे लोग जो है मुतलक काफिर है, एक शायर मुतलक काफिर नहीं है। उनके कहने का मतलब ये है कि ये कुफ्र करने वाले हैं, अल्लाह के ऊपर में इनको यकीन नहीं है, अपनी तकदीर पर इनको यकीन नहीं है, इसलिए क्या करते हैं वो रात दिन इधर से उधर, उधर से उधर, इसकी टोपी उसके सर, उसकी टोपी उसके सर, उसका माल हड़प लिया, उसकी जमीन हड़प लिया, चाहे एक बारिश क्यों ना हो। कितनी सख्त हदीस है जो किसी की जमीन अगर लेता है तो अल्लाह ताला वो उसके नतीजे में क्या है, जमीन जमीन और आसमान सात तबक्का उसके गर्दन में झुला देगा। ये पहचान उसकी ये बताया कि ऐसा आदमी जो फलाने किसी की जमीन हड़प कर लिया, नौज बिल्ला। तो ऐसे शख्स के बारे में इस तरह से बताया गया। तो ये सब चीजें हैं जिससे हम लोग को बचना बहुत ही जरूरी है। ये चीज ये बताई जाती है बुजुर्गों की मजलिस में। ये छठी चीज ये कि लोगों को देखा कि एक दूसरे से सरकशी और कुछ तो खून करते हैं। और छठा जी जिनिस आछे एटा आमी देखलाम समस्त मानुष की करछे निजेर अपर सामने जत लोग आछे द्वितीय संगे की करछे तार संगे सरकशी करछे, तार संगे बगावत लड़ाई झगड़ा मार काट এই হিংসা এইসব মধ্যে সব সামিল রয়েছে। এই সন্ত্রাস হয়ে যাচ্ছে, কোনো কিছু হয়ে যাচ্ছে, কোনো কিছু করছে, সেই কুছ তো খুন মে সব লগে হুয়ে হ্যায়, মার কাট মে লগে হুয়ে হ্যায়, খুন খরাবা মে লগে হুয়ে হ্যায়। তো এসে মৌকে পর আল্লাহ কে কল কি তরফ জব রুজু কিয়া আর যখন আমি আল্লাহ তাবারক তাআলার কল কে যখন আমি দেখলাম সেই সময় আল্লাহ তাবারক তাআলা সেই সে কি বলছে যে তখন দেখছি ইন্না শাইতান লাকুম আদুবুন ফাত্তাখিযুহু আদুবা। कि सुनो ये सब जो काम है ये सब शैतान का काम है, आपस में लड़ाई झगड़ा तंत्राशी और एक दूसरे पे जुर्म करना अत्याचार करना, ये सब जो है ये सब ये शैतान का काम है। लिहाजा शैतान तुम्हारा दुश्मन है, तुम भी उसको अपना दुश्मन क्या करो बना लो। इन शैतान लकुम अदुवुन फत्तखिज़ुहु अदुवा इन्नमा यदउ हिज़्बहु लियकूनु मिन अस्हाबिस सईर। वो बुलाता है अपने पूरे गिरोह के साथ कहता कि तुम क्या हो जाओ, तुम जहन्नमियों में से हो जाओ, इसलिए वो तुमको बुलाता है और मुख्तलिफ गुनाह के काम में तुमको डाल देता है। सही ये बोलचन के जखन मानुष के देखछी तखन देखलो अल्लाह कॉल के जखन देखलो एई जिनिसटा आमी देखलो कि शैतान जाछे तुम्हार दुश्मन रहेछे आर तुमिओ की करो ताके दुश्मन बानिए नाओ, তুমি দুশ্মনটাকে গ্রহণ করে নাও কি সেই আমার একটাই শত্রু আছে, কোন লোক আমার শত্রু নেই, কোন লোক আমার দুশ্মন নেই, একমাত্র শত্রু আমার সেই ওই শয়তান রয়েছে। সেই শয়তান আমাকে অত বড় শত্রু যে এই দুনিয়াতে যদি আম মানুষ কিছু আমার ক্ষতি করে দেয় তাহলে এখানে আমি কিছু নোকসান পেয়ে যাব, কিন্তু শয়তান এমন আমার নোকসান করে, এমন নোকসান করে আমার দিন দুনিয়া সব বরবাদ করে ফেলে, দুনিয়ার বরবাদ করবে করবে, দিন এমন বরবাদ করবে কি অনন্ত চা কি হামেশা ওইখানে জাহান্নামে আমাকে জ্বালাবার চেষ্টা করে দিবে। কেন ওই দুশ্মনী আছে তার কাছে? এই জন্য দুশ্মনী কি হযরত আদম আলাইহিস সালামের কারণে সেই তাকে কি করা হলো, তাকে জমিনে ফেলে দেওয়া হলো। ওইখানে ফেরেশতাকে আদব শিখাতো, আর তো বড় বেয়াদব হয়ে গেল, তো বড় বেয়াদব হয়ে গেল কি জমিনে আল্লাহ তাবারক তাআলা লানতের তক তার গলায় দিয়ে এখানে পাঠিয়ে দিলেন, এখানে ফেলে দিলেন তাকে।
আর বলে দিলেন যে কিয়ামত পর্যন্ত তুমি এরকম সে শয়তান থাকবে, তোমার উপরে সমস্ত আল্লাহর লানত থাকবে, সমস্ত ফেরেশতার লানত থাকবে, সমস্ত মানুষের লানত থাকবে, সমস্ত আম্বিয়া ও রাসূলের লানত থাকবে। এই দেখেন সে কিয়ামত পর্যন্ত ওর উপরে লানতই লানত হচ্ছে। সেই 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 জন্যে ওই কি বললো কি যে আদম আলাইহিস সালাম যে আছেন ওনার জন্যে আমি ওই জান্নাত কি বলে ওই ফেরেশতা আসমানের উপরে যেখানে আমি ছিলাম ফেরেশতাকে আমি আদব শিখাতাম, ওখান থেকে হয়তো অ্যাশ আরামে আমি থাকতাম, আল্লাহর কাছে আমি থাকতাম, কিন্তু ওখান থেকে একটা হুকুম আমি না মেনে ওখান থেকে এখানে আমাকে ফেলে দেওয়া হলো। আর এখানে এসে কি হলো কি আমার সমস্ত যত ইবাদত করেছিলাম সব বরবাদ হয়ে গেল, আর আমাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই লানতি বানিয়ে দিল আর জাহান্নামী আমাকে করে দিল। এই যে দুশ্মনী হলো কি আদমের সন্তানের আদম আদম আলাইহিস সালামের জন্য আমি এখানে আসলাম, সেই জন্য আদমের যত সন্তান আছে সব সন্তানকে আমি কুফরি শিরকি মধ্যে আমি মুক্তলা করে সবাইকে অনন্ত কালের জন্য জাহান্নামী করে ফেলবো। এই ওর দুশ্মনীর নতিজা। এই হম কিসি সে বদলা নেই লে সকতে তো উসকে ঔলাদ সে বদলা লেতে, উসকে ঔলাদ সে নেই হোতা তো উসকে বাদ সে বদলা লেতে, মানে উসকে দোস্ত সে বদলা লেতে।